ওয়াও দেখুন খুবই চমৎকার একপাশে ডিপ একপাশে নরমাল এটা উপরে এটা ডিপ যাবে আর নিচে যাবে হচ্ছে নরমাল ফ্রন্টে আপনি কন্ট্রোল প্যানেল পাবেন এখান থেকে কিন্তু আপনি টেম্পারেচার হাই করতে পারবেন লো করতে পারবেন এখানে আপনি ভেজিটেবল রাখলেন এখানে আপনি ফ্রুটস রাখলেন বিভিন্ন জিনিস এখানে কিন্তু রাখতে পারবেন হ্যাঁ এই যে ড্রয়ারগুলো দেখেন খুবই সুন্দর টেকনাফ থেকে তেতুলিয়া আপনি যত দূরে থাকুক না কেন আপনি কিন্তু একদম ফ্রি ডেলিভারি আসসালামু আলাইকুম ভিউয়ার্স তো সবাইকে আবারো আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে দর্শক আমরা কিন্তু আজকে চলে আসলাম হোলসেল ইমার্টে চমৎকার কিছু অফার রয়েছে আপনাদের জন্য নতুন শোরুম উপলক্ষে আপনারা কিন্তু ফ্রিজ কিনে ডিসকাউন্ট কিন্তু সবগুলো ফ্রিজে থাকছে এছাড়া কিন্তু ফ্রিজ কিনে আপনারা কিন্তু পেতে পারেন হচ্ছে চমৎকার তিনটা ফ্রিজে কিন্তু আপনারা ওয়াশিং মেশিনের অফার রয়েছে যারা নিতে চান আপনারা কিন্তু চমৎকার এই অফারে কিন্তু দেখা যাচ্ছে ফ্রিজগুলো নিতে পারবেন এছাড়া অনেকে ফ্রিজ কিনলে মনে করে যে ভাই হ্যাসেল এত দূর থেকে কিভাবে ডেলিভারি নিব আপনাদের জন্য যতগুলো ফ্রিজ আজকে দেখাবো সবগুলোতেই ডেলিভারি কিন্তু ফ্রি রয়েছে তো আপু সত্যি কি না আসলে হ্যাঁ একদম সত্যি মানে অল ওভার বাংলাদেশে আপনারা কিন্তু ডেলিভারিটা ফ্রি পাবেন একদমই ফ্রি পাচ্ছেন আচ্ছা এছাড়া আরো একটা অফার আছে মানে ফ্রিজ কিনলে কিন্তু আপনাদের জন্য ব্লেন্ডার কিন্তু থাকবে তো সবকিছুই আমরা আজকের এই ভিডিওটাতে জানাবো লোকেশনটা হচ্ছে এটা হচ্ছে মোহাম্মদপুর শিয়া মসজিদ আমরা সবাই চিনি শিয়া মসজিদ মোড় থেকে ও আর ঠিক হচ্ছে পশ্চিম পাশে হচ্ছে জাপান গার্ডেন সিটি আছে জাপান গার্ডেন সিটির উল্টা পাশেই আপনারা পেয়ে যাবেন হচ্ছে হোলসেল ইমার্ট সাপ্তাহিক বন্ধ হচ্ছে আপু মনে হয় বৃহস্পতিবার বন্ধ এছাড়া আপনারা ওয়ার্কিং ডেতে মোটামুটি সকাল 10টা থেকে রাত 8টা 9টা পর্যন্ত শোরুমটা খোলা পাবেন যারা দেখা যাচ্ছে আসতে পারছেন আপনারা আসবেন এসে দেখে শুনে নেবেন আর যারা আসতে পারছেন না আপনারা কিন্তু দেখা যাচ্ছে ওভার দ্য ফোনে তাদের সাথে যোগাযোগ করে নেবেন তো বর্তমানে দেখা যাচ্ছে কি কি ফ্রিজ আছে এগুলো সবগুলোই ব্র্যান্ডের ফ্রিজ তো সেক্ষেত্রে আপনার চিন্তার কোনো কারণ নেই যে আসলে কি মানে কয়দিন টিকবে এখন মনে হয় স্যামসাং এর ফ্রিজে আবার 20 ইয়ার্স এর মানে 20 বছরের ওয়ারেন্টি দিচ্ছে আগে 10 বছরের নেই এখন 20 বছর মানে হয়ে গেছে একটা ফ্রিজ কিনবেন 20 বছর নিশ্চিন্তে আপনারা চালাবেন তো বর্তমানে কি কি ফ্রিজ আছে সেগুলো আমরা দেখাবো প্রাইসগুলো কি সবকিছুই আজকের এই ভিডিওটাতে জানাবো আপনারা যদি ফ্রিজ কিনতে চান এই ভিডিওটা আপনার জন্য সো কথা বাড়াচ্ছি না চলুন শুরু করা যাক তো দর্শক যেটা বলছিলাম আমরা কিন্তু আজকে চলে আসলাম ফ্রিজের হিউজ পরিমাণ কালেকশন দেখাবো তো আমরা আজকে রয়েছি হোলসেল ইমার্টে আর হোলসেল ইমার্টে চলছে কিন্তু ধামাকা অফার আপনারা ফ্রিজ কিনলে কিন্তু ওয়াশিং মেশিন এবং হচ্ছে অনেকগুলো গিফট আছে বিস্তারিত আমরা জানবো আর আমাদের সাথে আজকে সহযোগিতা করবে রয়েছে সিনথিয়া আপু তো আপু কেমন আছেন এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি কেমন আছেন জি আছি আলহামদুলিল্লাহ তো আপু আপনাদের এই শোরুমের লোকেশনটা একটু আমাদেরকে বলে দিবেন আমাদের লোকেশনটা একদম সুন্দর একটা জায়গায় সেটা হচ্ছে সবাই মোহাম্মদপুরের শিয়া মসজিদটা চেনে শিয়া মসজিদের মোড়ে জাপান সিটি গার্ডেনের অপোজিটেই আমাদের এই শোরুম হোলসেল ইমার্টের শোরুমটা আচ্ছা তো আমরা জানলাম যে ফ্রিজে একটা অফার চলছে আপনাদের নতুন শোরুম উপলক্ষে তো অফারটা কি একটু বিস্তারিত যদি আমাদেরকে জানাতে একটা বোগো অফার বলতে পারেন আপনি যে আপনি ফ্রিজ কিনবেন সাথে ওয়াশিং মেশিনও নিয়ে যেতে পারবেন আচ্ছা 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 একদম মানে ঘর অর্ধেক সাজাতে পারবেন আচ্ছা মানে এই অফারে আপনারা যদি নিতে চান আচ্ছা কি কি ব্র্যান্ডের ফ্রিজ আছে আপনাদের কাছে আমাদের কাছে এখন ওয়ার্ল্ডের ফেমাস দুইটা ব্র্যান্ড আছে একটা হচ্ছে স্যামসাং আর একটা হচ্ছে হিটাচি মানে মূলত কাস্টমার এই দুটো ব্র্যান্ডের প্রোডাক্টে অফারগুলো পাবে হ্যাঁ হ্যাঁ আমরা জানি যে স্যামসাং কিন্তু একটা কোরিয়ান ব্র্যান্ড আর হিটাচি কিন্তু একটা জাপানিজ ব্র্যান্ড আচ্ছা আচ্ছা তো আমরা একটু যদি ফ্রিজগুলো দেখাই যে এখান থেকে শুরু করি যাদের একটু ছোট বাজেট তাদের জন্য কিন্তু অফার আছে অনেকে বলবে যে ভাই আপনারা কি খালি বড় ফ্রিজে অফার দিচ্ছেন তা না ছোট ফ্রিজ আমরা যদি ছোট ফ্রিজ দেখি কোনটা থেকে দেখাবেন আজকে আমাদের আজকে এটা দেখাবো RV21AC স্যামসাং এর ঠিক আছে আমি ফ্রিজটা খুলে দেখাই অনেকে যারা হচ্ছে একদম দুইজনের ছোট একটা সংসার অল্প মানে দুইজনের ছোট ছোট জিনিস এটার মধ্যে হ্যাঁ রাখতে চাচ্ছে এটা কি ডিপ না নরমাল উপরে হচ্ছে এটা হচ্ছে নরমাল থাকবে আচ্ছা ঠিক আছে আর নিচে হচ্ছে ডিপটা থাকবে হ্যাঁ এটা আরেকটা মেজর কথা হচ্ছে আমরা কিন্তু জানতাম যে স্যামসাং আগে কিন্তু 10 ইয়ার্স পর্যন্ত ওয়ারেন্টি দিচ্ছে এখন কিন্তু 20 ইয়ার্স এর পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি আর এটার ফ্রিজটাও আমি খুলে দেখাচ্ছি ওকে নিচে হচ্ছে আপনারা যদি দেখেন নিচে হচ্ছে ডিপটা থাকবে বক্স আকারে থাকবে তো এটার ক্যাপাসিটিটা আপু কত লিটার হবে হ্যাঁ এটার ক্যাপাসিটি হচ্ছে 218 লিটারের মধ্যে থাকবে আর আপনারা মানে আজকালকার দিনে কিন্তু আমরা অনেক হেলথ কনসিয়াস তো আমরা
এটা জেনে রাখি যে ভিতরের যে প্লাস্টিকগুলো আছে সেগুলো কিন্তু একদম ফুড গ্রেড প্লাস্টিকে আছে। আচ্ছা আচ্ছা, যে আপনারা কোনো একটা ফুড রেখে খেলেন, মানে কোনো ফুডটার মধ্যে যে কোনো সমস্যা হবে বা খেলে পরবর্তীতে আপনাদের হেলথের কোনো প্রবলেম হবে এরকম কিন্তু কোনো চান্সেস নাই, যেহেতু আমরা এটা মানে ফুড গ্রেডের একটা প্লাস্টিক পাচ্ছি। আচ্ছা ওকে, এটার বর্তমান আপনার ডিসকাউন্ট প্রাইস বা এটার সাথে কি থাকছে একটু যদি? এটার প্রেজেন্ট প্রাইস হচ্ছে ৪৩,৯০০ টাকা, কিন্তু এটাতে আপনারা খুব সুন্দর একটা ডিসকাউন্ট পাচ্ছেন, ৪,০০০ টাকা ডিসকাউন্টে এটা আপনারা পেয়ে যাবেন। আর সাথে এটার সাথে কিন্তু আপনাদের খুব সুন্দর একটি ভিশনের একটা ব্লেন্ডার কিন্তু পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই ফ্রিজটার সাথে ব্লেন্ডার থাকবে। আচ্ছা, এবং ৪,০০০ টাকা আপনারা ৪৩,৯০০ টাকা থেকে ৪,০০০ টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, ডিসকাউন্ট হয়ে যাবে। আর ডেলিভারিটা কিভাবে দিচ্ছেন আপু আপনারা? আমরা জানলাম যে সারা বাংলাদেশ নাকি আপনারা? একদম মানে আপনি যদি মনে করেন যে আপনি টেকনাফ থেকে তেতুলিয়া, আপনি যত দূরে থাকুক না কেন আপনি কিন্তু একদম ফ্রি ডেলিভারি পেয়ে যাবেন। কারণ কাস্টমার কিন্তু এটা বড় প্রোডাক্ট, অনেকে ডেলিভারিতে একটা হ্যাসেল মনে করে। তো সেক্ষেত্রে আপনারা ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি পাচ্ছেন। আচ্ছা, যতগুলো ফ্রিজ দেখাবো সবগুলোতে কি অফার থাকবে কিনা? একদম সবগুলো আজকে যতগুলো ফ্রিজ দেখাবো সবগুলোতেই অফার থাকছে, আর সবগুলোতে অনেক গিফট থাকছে। আচ্ছা, ওইটার মানে আরো কিছু কালার আছে আমরা দেখছিলাম। এটার কিছু কালার আছে এবং কালার অনুযায়ী একটু প্রাইসটা ভ্যারি করবে। ঠিক আছে, তারপর আজকে আমি আরেকটা স্যামসাং এর আরেকটা সুন্দর একটা ফ্রিজ দেখাবো, যেটা মনে করেন যে দুইজন এবং ছোট ছোট দুটো বাচ্চা আছে তাদের জন্য কিন্তু RT27 স্যামসাং এর এই ফ্রিজটা কিন্তু খুবই ভালো একটা প্রোডাক্ট। আচ্ছা, এটাও আপনারা দেখতে পারেন। ওকে, এটার আমরা একটু ডিপটা দেখেন উপরে। এটার আবার ডিপটা হচ্ছে উপরে। ঠিক আছে, আবার একটা আইস বক্স আছে। সামারে আপনি এখানে আইস রেখে ইজিলি এখান থেকে নিয়ে খেতে পারবেন। আচ্ছা, ঠিক আছে, এটা উপরে এটা ডিপ যাবে আর নিচে যাবে হচ্ছে নরমাল। হ্যাঁ, এই বক্সটা আছে, এই বক্সটাতে আপনি হচ্ছে ভেজিটেবল রাখবেন, ফ্রুটস রেখে খেতে পারবেন। আচ্ছা, ওকে। তো এটা কিন্তু দেখেন এটার ক্যাপাসিটিটা আপু কতটুকু হবে? এটার ক্যাপাসিটি হচ্ছে আপনার 253 লিটার। আচ্ছা, 253 লিটার। এটার রেগুলার প্রাইস আমরা দেখছি ৪৩,৯০০ টাকা। হ্যাঁ, এটাতেও কিন্তু আপনারা ৪,০০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন এবং সাথে কিন্তু অ্যাজ ইউজুয়াল ভিশনার ব্লেন্ডার কিন্তু পেয়ে যাচ্ছেন এবং সাথে ডেলিভারিটা তো ফ্রি থাকছে, একদম ফ্রি। আচ্ছা, ওকে। এরপরে আমরা যদি আরেকটু দেখি, এরপরে কোনটা দেখাবেন আমাদের? তারপর আছে স্যামসাং এর RT34 আছে, তারপর RT37 আছে। এই ফ্রিজগুলো মানে মনে করেন আপনি চাইলেন যে আপনার বাসাতে একটু জায়গা কম আছে, আপনি বেডরুমে রেখে কিন্তু ইউজ করতে পারছেন। হ্যাঁ, এটা কিন্তু একদম নয়েজ ফ্রি, যে বেডরুমে রাখবো ঘুমের সমস্যা হবে, নয়েজের কারণে ঘুমাতে পারবো না, এটার কিন্তু কোনো প্রবলেম হবে না। আচ্ছা, ওকে। তো এটা আমরা দেখছিলাম, এটাতে R34 যেটা আছে, RT34, এটাতে কোনো ডিসকাউন্ট আছে কিনা? অবশ্যই এটাতে তো আরো বেশি ডিসকাউন্ট আছে, এটাতে একদম পাক্কা ৭,০০০ টাকা ডিসকাউন্ট আছে। আচ্ছা, মানে এটা রেগুলার প্রাইস আমরা দেখছি ৬৭,৯০০ টাকা, ৭,০০০ টাকা এই প্রাইসের উপরে আপনারা তাহলে অনেক টাকা কিন্তু কমে আসে, তার উপরে আপনি আবার ফ্রি ডেলিভারি পেয়ে যাচ্ছেন। আরেকটা বিষয় নিয়ে আপনি ওয়ারিড হতে পারেন যে এই ফ্রিজগুলো অনেকে একটু রিমোট জোনে নিবে, একটু গ্রাম এলাকায় যারা থাকে তাদের হয়তো বা ইলেকট্রিসিটি থাকে না, অনেকে সোলার প্যানেল ইউজ করে, তখন তারা বলবে যে না, এত ভালো ফ্রিজ আমরা সোলার প্যানেলে কিভাবে ইউজ করব। তো সেক্ষেত্রে কিন্তু স্যামসাং এর ফ্রিজ কিন্তু সোলার প্যানেলেও চলছে। আচ্ছা, মানে এগুলো আপনারা চাইলে সোলারেও চালাতে পারবেন। আর সাথে কিন্তু ডিজিটাল ইনভার্টার আছে। আচ্ছা, এগুলোতে ডিজিটাল ইনভার্টারও আছে আপনারা দেখছেন। তো সেক্ষেত্রে এই ফ্রিজগুলো এটাতে ৭,০০০ টাকা ডিসকাউন্ট থাকছে, আর এটার ক্যাপাসিটি হচ্ছে ৩২১ লিটার। এটা ৩২১ লিটার। এটা RT34 যেটা, এটা ৩২১ লিটার। আচ্ছা, নেক্সট আমরা আরেকটু বড় ফ্রিজ দেখাবো, এটা হচ্ছে 37। এটা RT37। এটা আপনি আরেকটা জিনিস আমি বলবো, এখানে কিন্তু ফ্রন্টে আপনি কন্ট্রোল প্যানেল পাবেন, এখান থেকে কিন্তু আপনি টেম্পারেচার হাই করতে পারবেন, লো করতে পারবেন, আপনার যেভাবে ভালো হবে সেভাবে। এখানে আবার ভ্যাকেশন মুডও আছে, আপনি ভ্যাকেশনে গেলেন একটু কমিয়ে রেখে গেলেন ফ্রিজটা, মানে আপনাকে ফ্রিজ রেখে গিয়ে টেনশন করতে হবে না যে আপনি বাসায় ফ্রিজ রেখেছি বা কি থেকে কি অবস্থা হলো এরকম টেনশন করতে পারেন। আর সবচেয়ে বড় একটা কথা হচ্ছে স্যামসাং এর মধ্যে কিন্তু ভিতরে স্টেবিলাইজার থাকে। ঠিক আছে, বিল্ট ইন স্টেবিলাইজার থাকে। আচ্ছা, এক্সট্রা আপনাকে স্টেবিলাইজার কিনতে হচ্ছে না। এটা হচ্ছে ৩৪৫ লিটারের একটা ফ্রিজ। তো যেটা বলছিলাম, এখন এটার রেগুলার প্রাইস আমরা দেখছি হচ্ছে ৭৫,৯০০। RT37, এটাতে কোনো অফার আছে কিনা আপু? এটাতে কোনো ডিসকাউন্ট আছে কিনা? হ্যাঁ, এটাতে বললাম তো, কেউ এখানে এসে খালি হাতে যাবে না, ডিসকাউন্ট নিয়েই যাবে। এটার মধ্যেও কিন্তু ৭,০০০ টাকা ডিসকাউন্ট আছে। ৭,০০০ টাকা ডিসকাউন্ট। তো যারা একটু স্যামসাং এর বড় ফ্রিজ নিতে চায় তাদের জন্য কিন্তু বড় ফ্রিজও অফার রয়েছে। তো এটা দেখেন, হিউজ বড় একটা ফ্রিজ কিন্তু হবে, আর এটা মানে ৬৭০ লিটার আমরা দেখছি। এটা হচ্ছে সবচেয়ে বড়, মানে স্যামসাং এর সবচেয়ে বড় ফ্রিজ। যারা মনে করেন ডাবল ডোরে ইউজ টু না, যে না একটা সিঙ্গেল ডোর চাচ্ছি, ডাবল ডোরে অনেক স্পেস,
কভার করবে, মানে জয়েন্ট ফ্যামিলিতে থাকেন, একটা বড় ফ্রিজ আপনাদের প্রয়োজন পড়ে, সেক্ষেত্রে কিন্তু এই ফ্রিজটা কিন্তু পারফেক্ট। আপনি আবার এটার মধ্যে আরেকটা জিনিস পাবেন, সেটা হচ্ছে ডোর অ্যালার্ম, যার কারণে আপনি যে ফ্রিজটা আপনি মনে করলেন যে ফ্রিজটা আপনি মনের ভুলে যে খুলে রেখে যাবেন, সেটারও কিন্তু ওয়ে নাই, বা খুলে রাখলেন এটার সাথে সাথে অ্যালার্ম করবে যে না এখন কিন্তু এটা মানে হ্যাঁ খোলা আছে, এটা কিন্তু লাগিয়ে ফেলতে হবে। আমি ভিতরটা দেখাচ্ছি, মানে হিউজ, ভিতরে হিউজ স্পেসটা দেখেন, ভিতরে খুবই অনেক, মানে আপনার হচ্ছে ফ্যামিলি যত বড়ই হোক না কেন এটা কোনো প্রবলেম নেই। আচ্ছা, আবার ওখানে আছে টুইন কুলিং সিস্টেম আর কি, এটা মানে আপনি চিন্তা করতে পারেন এক পাশ ঠান্ডা হবে আরেক পাশ ঠান্ডা হবে না, এরকম কিন্তু চান্স নেই। সামনে যেহেতু আমাদের মানে রোজা আসছে, রোজাতেও আমাদের বাজার সদাই হবে, আমরা রোজা রাখবো, তো এই ফ্রিজটা একদম আমি মনে করি সবকিছুর জন্যই পারফেক্ট। আচ্ছা ওকে, এটার পর আমরা একটু নিচের অংশ ডিপের পরে নরমাল অংশটা একটু দেখাই। দেখেন কত বড়, মানে স্পেস দেখেন, মানে আপনাকে চিন্তা করতে হবে না, এই একটা ফ্রিজ দিয়ে কিন্তু অনেক। আচ্ছা দেখছেন এখানে আপনি ভেজিটেবল রাখলেন, এখানে আপনি ফ্রুটস রাখলেন, এখানে ছোট একটা ট্রে সিস্টেম আছে, এখানে বাচ্চাদের জন্য চকলেট যেটা রাখলেন, ঠিক আছে, চকলেট রেখে দিলেন, এখানে বাচ্চারা এখান থেকে বের করে নিয়ে খেতে পারলো, ঠিক আছে। এগ ট্রে আছে, এখানে এগ রাখতে পারবেন আপনি, ওকে, এখানে আপনি ওয়াটার বোতলগুলো রাখতে পারবেন সামারে যখন, হ্যাঁ অনেক স্পেস ফ্রিজ। আর এটার লিটার ক্যাপাসিটি হচ্ছে আপু বলেছেন 670 লিটারের একটা ফ্রিজ, অনেক বড় একটা ফ্রিজ, ঠিক আছে। এটারও কিন্তু ফ্রন্টে এটার কন্ট্রোল প্যানেল আছে, আপনি এখান থেকেই কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। আচ্ছা, এটা কন্ট্রোল প্যানেল আছে, এটা আপনারা দেখছেন খুবই চমৎকার। আর এটার রেগুলার প্রাইস বা ডিসকাউন্ট এটার সাথে কি কি থাকছে? এটার সাথে আপনি মানে এটা নিয়ে গিয়ে আপনি ঘর সাজাতে পারবেন, ঠিক আছে। এটার সাথে কিন্তু আপনি স্যামসাং এর 7 কেজির একটা অটোমেটিক একটা ওয়াশিং মেশিন কিন্তু ফ্রি পাচ্ছেন, মানে এই ফ্রিজের সাথে ওয়াশিং মেশিন ফ্রি। আচ্ছা, স্যামসাং এর 7 লিটারের একটা ওয়াশিং মেশিন কিন্তু আপনারা গিফট হিসেবে পাবেন। আচ্ছা, অনেকের তো আপু দেখা যাচ্ছে ফ্রিজ, যে আমার ফ্রিজটা ভালো লেগেছে, আমি যদি ওয়াশিং মেশিন না নিতে চাই বা আমার বাসায় ওয়াশিং মেশিন আছে, সেক্ষেত্রে এক্সচেঞ্জ করব, সেক্ষেত্রে এটাতে তো আমাদের 4000 টাকা ডিসকাউন্ট আছে, সাথে ওয়াশিং মেশিনের জন্য যে টাকাটা টোটাল করে আপনি ওই টাকাটাও ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি নিয়ে যেতে পারবেন। আচ্ছা, মানে এটা ফ্রিজের প্রাইস হচ্ছে 1,39,900 টাকা, এর উপরে ফ্ল্যাট 4000 টাকা ডিসকাউন্ট আছে, এবং সাথে কিন্তু ওয়াশিং মেশিন আছে। মানে আপনার মতো, মানে আমরা সবসময় চিন্তা করি যে কাস্টমারের কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো হবে, তো আমরা দুইটা অপশনই রেখেছি এবং যে যেটা চয়েস করে নিতে পারে। এবং এটাতেও কি ডেলিভারি ফ্রি আছে? একদম ডেলিভারি। আচ্ছা, মানে আপনার ফ্রিজ এবং হচ্ছে ওয়াশিং মেশিন দুটোই ডেলিভারি কাস্টমার ফ্রি পাবে। আচ্ছা, আর ওয়াশিং মেশিনের সাথে কিন্তু ফিটিংসও ফ্রি পাবে। আচ্ছা, ফিটিংসটাও আপনারা ফ্রি পাবেন। ওকে, আচ্ছা, এরপরে আমরা একটু ডাবল ডোরে যাই, যারা আসলে ডাবল ডোরে নিতে চায়। দেখেন স্যামসাং এর কত সুন্দর একটা, এটা হচ্ছে 700 লিটারের একটা ফ্রিজ, এর থেকে বড় কোনো ফ্রিজ হয় না। আচ্ছা, ঠিক আছে, আমি একটু খুলে দেখাই আপনাদেরকে। ওয়াও, দেখুন। আচ্ছা আচ্ছা, ওকে, খুবই চমৎকার, একপাশে ডিপ একপাশে নরমাল। এটা দেখেন, এটা হচ্ছে সাইড বাই সাইড ফ্রিজ বলে অনেকে, খুবই সুন্দর। এটা হচ্ছে 700 লিটার ক্যাপাসিটি, 700 লিটার। এটার আবার এই সাইডে হচ্ছে কন্ট্রোল প্যানেল আছে। আচ্ছা আচ্ছা, ওকে, এই পাশ থেকে আপনারা কন্ট্রোল প্যানেল দেখছেন, আপনারা চাইলে টেম্পারেচার বাড়িয়ে কমিয়ে ইউজ করতে পারবেন। মানে হিউজ স্পেস আছে, মানে স্পেস আছে যেটাতে আপনি একদম মানে বলে না যে সবকিছু রেখে একদম ইউজ করতে পারবেন, আরামসে ইউজ করতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে, এটা রেগুলার প্রাইস দেখছি 1,75,900। এটার মডেল হচ্ছে RS7 2R, এটা 700 লিটারের স্যামসাং এর। আচ্ছা, স্যামসাং এর একটা ফ্রিজ, এটা আপনারা দেখতে পারেন। এটার মধ্যে আপনারা অনেক হিউজ একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। আচ্ছা, রেগুলার প্রাইস হচ্ছে 1,75,900। 1,75,000, এখান থেকে মনে করেন আপনারা 10,000 টাকায় আপনি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকছে। আর কোনো কিছু থাকছে কিনা এটার সাথে? এটার সাথেও আপনি স্যামসাং এর 7 কেজির একটা ওয়াশিং মেশিন ফ্রি পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, এটার সাথেও কিন্তু ওয়াশিং মেশিন আছে। মানে আপনারা বড় ফ্রিজ কিনে আপনারা কিন্তু নিরাশ হবেন না। দেখেন, এটার সাথে কিন্তু হচ্ছে বড় ফ্রিজে বড় জিনিসে বড় গিফট। ওকে, এটাও থাকছে, এবং এটা ডাবল ডোরের ফ্রিজ, এটা তো ডেলিভারি আপু ফ্রি থাকছে। হ্যাঁ, ফ্রি থাকবে। আর এটার ক্ষেত্রেও একই হবে, যদি আপনি ওয়াশিং মেশিন না নিতে চান সেক্ষেত্রে আপনি ফ্ল্যাট ওই টাকাটা মাইনাস হ্যাঁ নিয়ে যেতে পারেন। তো নেক্সট আমরা যেটা দেখব, এটা হচ্ছে আমরা যে ড্রেস পরি, স্লিম ফিট ড্রেস পরি না, ফিট থাকে, দেখতে সুন্দর লাগে, অনেকের জায়গা কম, সাইডে জায়গা কম, বাট লম্বা, এটাকে বলবো যে স্লিম ফিট ফ্রিজ আর কি। আচ্ছা আচ্ছা, দেখেন, মানে এটার ইয়াটাও এত সুন্দর, মানে এটা লম্বাটাও মানে খুবই লম্বা, আর এটা হচ্ছে স্লিম। এটার বেসিক্যালি উপরে হচ্ছে আপনার নরমাল যাবে। ওয়াও, খুবই চমৎকার। এটার ইয়াগুলো দেখেছেন, মানে এত সুন্দর। দেখেন, এটা ডুয়েল ফ্যান কুলিং ইনভার্টার টেকনোলজি ইউজ করা হয়েছে এটাতেও। এখানে অনেক স্পেস আছে, এখানে আপনি ওয়াটার বোতল রাখতে পারবেন, বিভিন্ন জিনিস এখানে কিন্তু রাখতে পারবেন আপনি। হ্যাঁ, এই যে ড্রয়ারগুলো দেখেন, খুবই সুন্দর। ওকে, খুবই চমৎকার, এটাও আপনারা দেখতে পারবেন। আচ্ছা, আর এটা নিচে আবার 366 লিটার। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে 366 লিটার যাবে। এটা ডিপ আপনারা দেখছেন বক্স সিস্টেম করা আছে,
এটার রেগুলার প্রাইস আমরা দেখছি হচ্ছে 1,07,500 টাকা। 366 লিটারের হিটাচির এই ফ্রিজ, এটার সাথে আপু ডিসকাউন্ট আছে কি? হ্যাঁ, এটার সাথে ডিসকাউন্ট আছে, এটার সাথেও আপনারা পেয়ে যাবেন 12,000 টাকা ডিসকাউন্ট। 12,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন, সাথে ডেলিভারি ফ্রি, সাথে ব্লেন্ডার কিন্তু। আচ্ছা ওকে, নেক্সট আমরা যদি যাই, তারপর হচ্ছে মানে হিটাচির আপনি কি এই ফ্রিজটা হচ্ছে আমার মানে দেখেই শান্তি লাগে, একটা কথা আছে না যে দেখেই শান্তি লাগবে ফ্রিজ টাইপ, এটাই হচ্ছে এরকম আর কি। ওকে, এটা দেখেন, এটার আবার হচ্ছে মানে ডাবল ডোরের মধ্যে যাবে, এখানে আবার পানি নেওয়ার মানে হ্যাঁ এখানে ওয়াটার ডিসপেন্সার আছে, তারপর হচ্ছে আইস ডিসপেন্সার আছে। আপনি আইস হচ্ছে কিউব মানে ক্রাশ করেও খেতে পারবেন, কিউব করেও খেতে পারবেন। আপনি বাইরে থেকে এসলেন, আসার পরে এখন আপনি ফ্রিজ খুলে যে পানি নেবেন সেই ইয়াটা আপনার নাই, গ্লাসটা নিয়ে আপনি জাস্ট এখানে ধরবেন, এখানে ক্রাশ করে আইস পড়বে অথবা ওয়াটার পড়বে, ঠিক আছে। আমি এটা খুলে একটু দেখাচ্ছি যে এটা কতটা সুন্দর। দেখেন এটা ডাবল ডোরের খুব চমৎকার একটা ফ্রিজ। ওকে, আমরা যদি দেখাই, এই পাশে ডিপ থাকবে, আচ্ছা খুবই চমৎকার, এবং নরমাল থাকবে। ওকে, তো এটাও আপনারা দেখতে পারেন, এটা কত লিটার ক্যাপাসিটি হবে আপু? এটা হচ্ছে 633 লিটার। 633 লিটার, আচ্ছা 633 লিটারের ভিতরে হবে। এটাও হচ্ছে মিরর মানে গ্লাস টাইপের, আচ্ছা ওকে, ফ্রন্ট মিরর গ্লাস টাইপের আপনারা দেখছেন, খুবই চমৎকার। আচ্ছা এটার প্রাইস দেখছি হচ্ছে 3,52,900 টাকা। ওকে, 3,52,900 টাকা, এটা হচ্ছে রেগুলার প্রাইস। এটাতে কোনো আপু ডিসকাউন্ট আছে কিনা? এটাতে হচ্ছে সবচেয়ে বড় ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন, এটাতে আপনারা 40,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। আচ্ছা, রেগুলার প্রাইস থেকে 40,000 টাকা ডিসকাউন্ট থাকছে। ক্যান ইউ ইমাজিন যে আপনি 40,000 টাকা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, ডিসকাউন্ট প্রাইস দিয়ে আপনি আরেকটা ফ্রিজ কিনতে পারবেন। হ্যাঁ, এরকম একটা অবস্থা। তারপরে আবার একটা কিন্তু ওয়াশিং মেশিনও পাচ্ছেন হাইসেন্সের, এটার সাথে আবার ওয়াশিং মেশিনও আছে। 3,52,900, 40,000 টাকা ডিসকাউন্ট, সাথে কয় লিটারের ওয়াশিং মেশিন দিচ্ছেন আপনি? 13 কেজির একটা আপনার হাইসেন্সের একটা ওয়াশিং মেশিন কিন্তু আপনার সাথে নিতে হবে। এই ওয়াশিং মেশিনটা কিন্তু থাকবে, এই ওয়াশিং মেশিনটা থাকবে। এটার বাজার মূল্য কিন্তু 41,900 টাকা। 41,900, মানে আপনাকে খুব ভালো মানের একটা ওয়াশিং মেশিনও কিন্তু দেওয়া হচ্ছে এই যে ডাবল ডোরের যে ফ্রিজটা আছে। তো আপু এই শোরুমে আসলে মনে হয় কাকে পাবে, আমাদেরকে একটু পরিচয় করিয়ে দিবেন। এই শোরুমে আসলে সবসময় আমাদের সেলস ম্যানেজার নাসির ভাইয়া আছে, উনি আপনাদের সব রকমের সহযোগিতা করবেন। আচ্ছা, যে কোনো সহযোগিতা আপনারা নাসির ভাইকে যোগাযোগ করবেন, ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনারা তার সাথে যোগাযোগ করে আপনারা এভরিথিং সলিউশন কিন্তু তার কাছ থেকে পেয়ে যাবেন।